একটি গাছে একসময় একটি সুন্দরী ময়ূরী বাস করত, আর তার থেকে একটু দূরেই আরেকটি গাছে একটি ময়ূর বাস করত। ময়ূরটি ময়ূরীকে ভীষণ পছন্দ করত। তো সে একদিন ময়ূরীকে বিয়ের প্রস্তাব দিয়ে বলল, তোমাকে আমার ভীষণ পছন্দ, তুমি কি আমাকে বিয়ে করবে? জবাবে ময়ূরী বলল, আগে বলো তোমার কজন বন্ধু আছে। এই কথা শুনে ময়ূরটি বেশ দাম্ভিকতার সাথে উত্তর দিল, আমি কারো সাথে বন্ধুত্ব করি না, আমি একাই আমার সব কাজের জন্য যথেষ্ট, আমি একা থাকতেই ভালোবাসি, আমার জীবনে কোনো বন্ধুর প্রয়োজন নেই। এসব শুনে ময়ূরী সাথে সাথে তাকে রিজেক্ট করে দিল। ময়ূরটি মনে কষ্ট নিয়ে ফিরে গেল, কিন্তু সে কিছুতেই এটা বুঝতে পারল না বিয়ের সাথে বন্ধুত্বের কি সম্পর্ক। ময়ূরটি কি আর করবে, পছন্দ তো তার সেই ময়ূরীটাকেই। তাই সে বন্ধু